পৃষ্ঠা ১১০ Title of the poem. The title, Our Casuarina Tree, reflects the poem's central themes of connection, memory, and endurance. The poem celebrates the glory and beauty of the tree, which has left a profound impression on the poet's mind. The word our conveys a deep sense of shared belonging, symbolizing the invisible bond between the poet and her loved ones. The tree holds special significance for both the poet and her late siblings, as it evokes vivid memories of their joyful childhood moments. It was the tree beneath which they once played. It was a silent witness to their companionship and happiness. Her sweet companions are now in eternal sleep, but the tree rises in her memory, her inner vision. It stands as a powerful symbol of strength, treasured memories, and the enduring connection between nature and human emotions. As a living reminder of Toru Dutt's childhood and her lost siblings, the Casuarina tree roots the poem in both personal nostalgia and universal themes of love, loss, and the passage of time. The title beautifully embodies the soul of the poem. কবিতাটির শিরোনাম আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি। শিরোনামটি কবিতার মূল বিষয়গুলি অর্থাৎ সম্পর্ক, স্মৃতি এবং স্থায়িত্বকে উপস্থাপন করে। কবিতাটি কবির মনের গভীরে ছাপ রেখে যাওয়া গাছটির মহিমা ও সৌন্দর্যকে উদযাপন করে। আওয়ার শব্দটি গভীর আত্মীয়তার অনুভূতি সৃষ্টি করে, যা কবি ও তাঁর প্রিয়জনদের মধ্যে এক অদৃশ্য বন্ধনকে প্রকাশ করে। গাছটি কবির এবং তাঁর প্রয়াত ভাই বোনের জন্য বিশেষ তাৎপর্য বহন করে, কারণ সেটি তাঁদের শৈশবের আনন্দময় মুহূর্তগুলোর স্মৃতি ফিরিয়ে আনে। এটাই সেই গাছ যার নিচে তাঁরা একসময় খেলতেন। এটি তাঁদের বন্ধুত্ব আর আনন্দের নিঃশব্দ সাক্ষী ছিল। তাঁর মিষ্টি সঙ্গীরা আজ চিরনিদ্রায় শায়িত, তবুও গাছটি কবির স্মৃতিতে জীবন্ত, তাঁর অন্তরে জাগ্রত। এটি শক্তির, মূল্যবান স্মৃতির এবং প্রকৃতি ও মানব মনের চিরন্তন সংযোগের একটি শক্তিশালী প্রতীক। তরু দত্তের শৈশব এবং তাঁর স্বর্গত ভাই বোনের স্মৃতির জীবন্ত প্রমাণ হিসেবে ক্যাসুয়ারিনা গাছটি কবিতাটিকে ব্যক্তিগত স্মৃতি এবং ভালোবাসা, ক্ষতি ও সময়ের প্রবাহের মতো বিশ্বজনীন বিষয়গুলির সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত করে। শিরোনামটি কবিতাটির আত্মাকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরে। Central idea of the poem. Toru Dutt's poem, Our Casuarina Tree, takes on the profound role of memories in shaping human life. The tree is not just a part of nature, but a living entity that shares the poet's deep connection to her past, her family, and her native land. It stands as a unifying force between past and present, dead and alive, and the human and natural world. Through the Casuarina tree, the poem celebrates the enduring power of shared experiences and shows how memories become a comforting link to one's roots. It offers strength and solace against the inevitable passage of time and loss. কবিতার কেন্দ্রীয় ভাবনা। তরু দত্তের কবিতা আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি মানুষের জীবনে স্মৃতির গুরুত্বপূর্ণ ভূমিকা এবং গঠনমূলক প্রভাব তুলে ধরে। গাছটি কেবল প্রকৃতির অংশ নয়, এটি এক জীবন্ত সত্তা যা কবির অতীত, তাঁর পরিবার এবং তাঁর জন্মভূমির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
এটি অতীত ও বর্তমান, মৃত ও জীবিত এবং মানবজগৎ ও প্রকৃতি জগতের মধ্যে ঐক্যের প্রতীক হয়ে ফুটে ওঠে। ক্যাসুয়ারিনা গাছের মাধ্যমে কবিতাটি যৌথ অভিজ্ঞতার দীর্ঘস্থায়ী শক্তিকে উদযাপন করে এবং স্মৃতি কিভাবে মানুষের উৎসের সঙ্গে এক আশ্বাসের বন্ধন গড়ে তোলে তা দেখায়। এটি সময়ের অপ্রতিরোধ্য প্রবাহ ও ক্ষতির মাঝেও শক্তি ও শান্তির আশ্রয়দাতা হয়ে ওঠে। Critical estimate of the poem. Introduction. Toru Dutt's Our Casuarina Tree is a lyrical masterpiece that exemplifies her poetic grace and skill. It seamlessly blends profound emotions with vivid imagery. The poem consists of 55 lines, each infused with deep gratitude, reverence, and admiration for the majestic casuarina tree. Written in a reflective tone, the poem not only captures the tree's natural beauty but also transforms it into a powerful symbol of the poet's enduring bond with her deceased siblings. Through its rich symbolism and evocative language, the poem emerges as a timeless tribute to love, memory, and nature. The poem is an ode to a casuarina tree. It is not just a description of the tree but a poetic attempt to recapture time, immortalizing the moments it recaptures. The tree is both a living entity and a silent witness. The first stanza vividly describes the casuarina tree, while the second captures Toru Dutt's personal impressions of it across different moments and seasons. In the third stanza, the tree appears as a symbol of the close bond that the poet shared with her deceased brother and sister. In the fourth, the tree is bestowed a human soul, its lament mirroring human sorrow. In the final stanza, the poet immortalizes the tree as a symbol of timeless beauty and remembrance. Literary devices. The poem stands out for its vibrant and evocative use of literary devices. Toru Dutt personifies the tree, describing it as a giant wrapped by creepers. The poet's use of vivid imagery such as, quote, flowers hung in crimson clusters, unquote, and, quote, a grey baboon, unquote, watching the sunrise brings nature to life. The poem is also rich in symbolism. The casuarina tree stands as a potent symbol of persistence, power, and permanence. It serves as a metaphor for the poet's life and the memories that shape it, reflecting the lasting impact of those who have passed. Personal and universal themes. In, quote, Our Casuarina Tree, unquote, Toru Dutt weaves personal emotions with universal themes. The tree symbolizes both the poet's grief and nature's timelessness. The poet reflects on personal loss, memory, and the cycle of life and death, making the poem both personal and universal. The poem also carries an underlying theme of immortality, as the casuarina tree becomes a metaphor for something that transcends loss and decay. Toru Dutt immortalizes the tree through her poetic tribute, ensuring its legacy remains untarnished by time. Shift in mood.
From describing its appearance in the first stanza, Dutt transitions to the activities surrounding the tree in the second stanza. পৃষ্ঠা 111. In the third stanza, she expresses her profound connection with the tree through cherished memories. The following stanza reflects the image of the tree as it lives in her memory, capturing how it appeared in her youth. In the concluding stanza, she honors the tree by writing a poem and seeks love's support to shield it from the ravages of time. Rhyme scheme. Our casuarina tree follows a rhyme scheme of A, B, B, A, C, D, D, C, E, E, E. This rhyme scheme enhances the poem's lyrical quality and rhythmic flow as well as its emotional resonance and reflective tone. The A, B, B, A and C, D, D, C rhyme patterns in the octave of each stanza allow the poet to introduce a new line of thought, creating a sense of progression and depth in the poem. The triplet E, E, E in each stanza adds a lyrical and contemplative tone to the poem. Conclusion. Ultimately, our casuarina tree transcends its lyrical beauty to become a powerful testament to memory, love, and the enduring connection between nature and the human spirit. By immortalizing the tree, Toru Dutt not only showcases her poetic genius but also cements her legacy as a pioneering voice in Indo-English literature. The poem holds a unique place in the realm of poetry. কবিতাটির সমালোচনামূলক মূল্যায়ন। ভূমিকা। তরু দত্তের আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি একটি গীতিময় রচনা যা তাঁর কাব্যিক নৈপুণ্য ও আবেগঘন ভাবনার অনন্য উদাহরণ। এতে গভীর আবেগ ও প্রাণবন্ত চিত্রকল্প এক সূত্রে অনায়াসে গাঁথা হয়েছে। কবিতাটির ৫৫টি লাইনের প্রতিটিতেই ক্যাসুয়ারিনা গাছটির প্রতি কবির গভীর কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও মুগ্ধতার ছাপ রয়েছে। চিন্তাশীলভাবে লেখা এই কবিতাটি গাছটির প্রাকৃতিক সৌন্দর্যকে কেবল বর্ণনা করেই থেমে যায়নি, এটি কবির সঙ্গে তাঁর প্রয়াত ভাই বোনদের ভালোবাসার বন্ধনের একটি শক্তিশালী প্রতীক হিসেবেও উঠে এসেছে। গভীর প্রতীকী ভাবনা এবং আবেগপূর্ণ ভাষার সংমিশ্রণে কবিতাটি ভালোবাসা, স্মৃতি ও প্রকৃতির প্রতি রচিত একটি চিরন্তন শ্রদ্ধার্ঘ্যে পরিণত হয়েছে। কবিতাটি ক্যাসুয়ারিনা গাছের প্রতি নিবেদিত একটি গীতি কবিতা। এটি শুধুমাত্র গাছটির বর্ণনা নয়, বরং সময়ের স্মৃতিগুলিকে ধরে রেখে সেগুলিকে অমরত্ব প্রদান করার একটি কাব্যিক প্রয়াস। গাছটি এখানে দ্বৈতভাবে এক জীবন্ত সত্তা ও নীরব সাক্ষী। প্রথম স্তবকে গাছটির বিশদ বিবরণ দেওয়া হয়েছে। দ্বিতীয় স্তবকে গাছটির সঙ্গে জড়িত কবির বিভিন্ন মুহূর্ত ও ঋতুর স্মৃতি ফুটে উঠেছে। তৃতীয় স্তবকে গাছটি তাঁর প্রয়াত ভাই বোনের সঙ্গে কবির নিবিড় সম্পর্কের প্রতীক হিসেবে উপস্থিত হয়েছে। চতুর্থ স্তবকে গাছটিকে মানব সত্তা প্রদান করে এর বিলাপময় সুরকে মানুষের শোকের প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরা হয়েছে। শেষ স্তবকে কবি গাছটিকে নিরন্তর সৌন্দর্য ও স্মৃতির প্রতীক হিসেবে অমরত্ব দান করেছেন। সাহিত্যিক উপকরণ। কবিতাটি প্রাণবন্ত ও চিত্তাকর্ষক সাহিত্যিক অলঙ্কার ব্যবহারের জন্য অনন্য হয়ে উঠেছে। তরু দত্ত গাছটিকে ব্যক্তিসত্তা প্রদান করেছেন এবং সেটির বর্ণনা দিয়েছেন লতায় জড়ানো এক দৈত্য হিসেবে।
কোট, গাঢ় লাল রঙের ঝুলে ঝুলে লাল আবার পড়ছি কোট, গাঢ় লাল রঙের ঝুলে থাকা ফুল আনকোট এবং কোট ধূসর বানর আনকোট এর সূর্যোদয় উপভোগ। কবির ব্যবহার করা এইসব প্রাণবন্ত চিত্রকল্প প্রকৃতিকে জীবন্ত করে তোলে। কবিতাটির প্রতীকী ভাষায় সমৃদ্ধ। গাছটি অটলতা, শক্তি এবং চিরন্তনতার এক জোরালো প্রতীক। এটি কবির জীবন ও সেটিকে গঠন করেছে যে স্মৃতিগুলি সেই নানান স্মৃতির রূপক, যা প্রিয়জনদের হারানোর দীর্ঘস্থায়ী প্রভাবকে ধারণ করে। ব্যক্তিগত ও সর্বজনীন ভাবনা। আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি কবিতায় তরু দত্ত ব্যক্তিগত আবেগ ও সর্বজনীন ভাবনার মিলন ঘটিয়েছেন। গাছটি কবির শোক ও প্রকৃতির চিরন্তনতার প্রতীক। তিনি কবিতাটিকে একই সঙ্গে অন্তরঙ্গ ও সর্বজনীন করে তুলেছেন প্রিয়জনদের হারানোর ব্যক্তিগত অভিজ্ঞতা, স্মৃতি এবং জীবন ও মৃত্যুর চক্রকে প্রতিফলিত করে। কবিতাটিতে অমরত্বের অন্তর্নিহিত বিষয়বস্তুও আছে। ক্যাসুয়ারিনা গাছটি এমন কিছু রূপকে পরিণত হয়েছে যা ক্ষয় ও বিলুপ্তির ঊর্ধ্বে। তরু দত্ত তাঁর কাব্যের মাধ্যমে গাছটিকে অমরত্ব প্রদান করে নিশ্চিত করেছেন যে এটি সময়ের স্রোতে বিলীন না হয়ে চিরস্থায়ী স্মৃতির অংশ হয়ে থাকে। মনোভাবের পরিবর্তন। প্রথম স্তবকে গাছটির বাহ্যিক রূপের বিবরণ দিয়ে শুরু করে। তরু দত্ত দ্বিতীয় স্তবকে গাছটির চারপাশের জীবনের কর্মকাণ্ড তুলে ধরেছেন। তৃতীয় স্তবকে গাছটির সঙ্গে তিনি তাঁর অন্তরঙ্গ সম্পর্ককে তাঁর যত্নে আগলে রাখা স্মৃতিগুলির মাধ্যমে প্রকাশ করেছেন। পরের স্তবকটিতে কবি তাঁর স্মৃতিতে থাকা গাছটির এমন এক প্রতিচ্ছবি ফুটিয়ে তোলেন যা তিনি তাঁর শৈশবের দিনগুলিতে প্রত্যক্ষ করেছিলেন। শেষ স্তবকে গাছটির প্রতি শ্রদ্ধা নিবেদন করে তিনি একটি কবিতা রচনা করেন, যেখানে কালের নির্মম ক্ষয় থেকে এর অস্তিত্ব রক্ষার জন্য তিনি ভালোবাসার সমর্থন প্রার্থনা করেছেন। ছন্দ পরিকল্পনা। আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি কবিতার ছন্দরূপ ABBA, CDDC, EEE। এই ছন্দরূপ কবিতার গীতিময়তা এবং ছন্দের প্রবাহকে আরও শক্তিশালী করে। এটি কবিতার আবেগপ্রবণতা এবং চিন্তাশীল সুরকে আরও গভীর এবং স্পষ্ট করে তোলে। প্রতিটি স্তবকের অক্টেভ বা অষ্টক অংশে ABBA এবং CDDC ছন্দরূপ কবিকে নতুন চিন্তার প্রবাহ তৈরি করতে সহায়তা করে, যার ফলে কবিতায় অগ্রগতি এবং গভীরতার অনুভূতি সৃষ্টি হয়। প্রতিটি স্তবকের EEE ট্রিপলেট অর্থাৎ অন্তিম 3 পংক্তির গুচ্ছ কবিতাটিতে সুরেলা এবং চিন্তাশীল মেজাজ এনে দেয়। উপসংহার। আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি তার গীতিময় সৌন্দর্যকে ছাড়িয়ে স্মৃতি, ভালোবাসা এবং প্রকৃতি ও মানব আত্মার চিরন্তন সংযোগের এক শক্তিশালী সাক্ষী হিসেবে পরিণত হয়েছে। গাছটিকে অমরত্ব প্রদান করে তরু দত্ত শুধু তাঁর কাব্যিক প্রতিভার পরিচয়ই দেননি, বরং ভারতীয় ইংরেজি সাহিত্যে একটি অগ্রগামী কণ্ঠস্বর হিসেবে তাঁর উত্তরাধিকারকে সুসংহত করেছেন। কবিতাটি কাব্যজগতে একটি অনন্য স্থান অধিকার করে রেখেছে। ফিচার্স অফ দ্য পোয়েম। কবিতাটির বৈশিষ্ট্য। 1. থিমস অফ মেমরি অ্যান্ড ইমমর্টালিটি। স্মৃতি ও অমরত্বের মতো বিষয়বস্তু। 2. ট্রিবিউট টু লস্ট লাভড ওয়ান্স। স্বর্গত প্রিয়জনদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। 3. সিম্বলিজম অফ দ্য ক্যাসুয়ারিনা ট্রি। ক্যাসুয়ারিনা গাছের প্রতীকী তাৎপর্য। 4. ফিউশন অফ নেচার অ্যান্ড ইমোশনস। প্রকৃতি ও আবেগের মিশেল। 5. ব্লেন্ড অফ ইন্ডিয়ান অ্যান্ড ওয়েস্টার্ন কালচার্স।
ভারতীয় ও পাশ্চাত্য উপাদানের মিশ্রণ। 6. রিচ ইমেজারি অ্যান্ড সেন্সারি অ্যাপিল, সমৃদ্ধ চিত্রকল্প ও ইন্দ্রিয়গ্রাহ্য আবেদন। পৃষ্ঠা 112। Symbols and images, প্রতীক ও ব্যঞ্জনা। Casuarina tree, resilience, nostalgia and a timeless connection to personal and emotional memories, সহিষ্ণুতা, স্মৃতিকাতরতা এবং ব্যক্তিগত ও আবেগময় স্মৃতির সাথে চিরন্তন সংযোগ। Giant tree reaching near the stars, তারাদের কাছাকাছি পৌঁছানো দৈত্যাকার গাছ। Eternity, strength and the connection between the divine and earthly realms, চিরন্তনতা, শক্তি এবং আধ্যাত্মিক ও পার্থিব বিশ্বের মধ্যে সংযোগ। Creeper, লতা। Gentle growth, nature's embrace, connection and attachment, নমনীয় বৃদ্ধি, প্রকৃতির আলিঙ্গন, সংযোগ ও বন্ধন। Crimson clusters, থোকা থোকা লাল ফুল, বিউটি, জয় অ্যান্ড দ্য প্যাসেজ অফ টাইম, সৌন্দর্য, আনন্দ এবং সময়ের প্রবাহ। বার্ড অ্যান্ড বি, পাখি ও মৌমাছি, ইউনিটি ইন নেচার, ভাইব্রেন্সি অ্যান্ড দ্য কন্টিনিউয়াস সাইকেল অফ লাইফ, প্রকৃতির ঐক্য, প্রাণবন্ততা এবং জীবনের অবিরাম চক্র। গ্রে বাবুন সিটস স্ট্যাচু লাইক অ্যালোন, মূর্তির মতো স্থির হয়ে বসে থাকা ছাইরঙা বেবুন। কামনেস, সলিটিউড অ্যান্ড দ্য সিরিন স্টিলনেস অফ নেচার, শান্তি, একাকিত্ব এবং প্রকৃতির নীরবতা। শান্তি, একাকিত্ব এবং প্রকৃতির নীরবতা। হিজ পুনি অফ স্প্রিং, তার পুঁচকে ছানারা। জয়ফুল ভাইটালিটি, ইউথফুল এনার্জি অ্যান্ড দ্য সাইকেল অফ লাইফ, আনন্দময় প্রাণশক্তি, তরুণ বয়সের উচ্ছলতা এবং জীবনের চক্র। কোকিলাস, কোকিল। জয়, দ্য অ্যারাইভাল অফ এ নিউ ডন অ্যান্ড দ্য সং অফ হোপ, আনন্দ, নতুন প্রভাতের আগমন এবং আশার সুর। ওয়াটার লিলিজ, শাপলা ফুল, পিওরিটি, পিস অ্যান্ড এ রিফ্লেকশন অফ লাইফস বিউটি অ্যামিডস্ট স্ট্রাগলস, পবিত্রতা, শান্তি এবং সংগ্রাম সমস্যার মধ্যেও জীবনের সৌন্দর্যের একটি প্রতিফলন। দ্য পোয়েটস সিবলিংস, কবির ভাই বোন। লাভ, লস্ট কানেকশন অ্যান্ড গ্রিফ, ভালোবাসা, হারানোর সম্পর্ক এবং শোক। ফিগার্স অফ স্পিচ, বাক্যালঙ্কার। মেটাফর, রূপক, an imaginative way of describing something by referring to something else, দুটি বস্তুর মধ্যে অভেদ কল্পনা করে কোনো কিছুর বর্ণনা। The giant wears the scarf that happily to the unknown land may reach. Simile, উপমা, a comparison between two unlikely things, দুটি পৃথক বস্তুর মধ্যে তুলনা। Like a huge python, a grey baboon sits statue-like, the water lilies spring like snow enmassed. What is that dirge-like murmur that I hear? Personification, ব্যক্তিসত্তা আরোপণ। Attribution of personal qualities to an object, কোনো ব্যক্তিকে, কোনো বস্তুকে ব্যক্তিরূপে প্রকাশ করা। The giant wears the scarf unto thy honor, tree, beloved of those, it is the tree's lament. Alliteration, অনুপ্রাস, the repetition of usually initial consonant sounds, বাক্যে প্রতিটি শব্দের প্রারম্ভে একই ব্যঞ্জনবর্ণ বা ধ্বনির পুনরাবৃত্তি। Like a huge python winding round and round, a creeper climbs
in crimson clusters, whereon all day are gathered bird and bee. Allusion, পরোক্ষ উল্লেখ বা সংকেত। A subtle or indirect reference to a literary work, historical event, religion, culture or popular occurrence. কোনো সাহিত্যকর্ম, ঐতিহাসিক ঘটনা, ধর্ম, সংস্কৃতি বা জনপ্রিয় ঘটনার প্রতি পরোক্ষ বা অপ্রকাশিত উল্লেখ। Like those in Borrowdale, quote, fear, trembling, hope and death, the skeleton, and time, the shadow, unquote. Imagery, the use of vivid and descriptive language to create mental pictures. প্রাণবন্ত এবং বর্ণনামূলক ভাষার ব্যবহার করে মনের মধ্যে একটি চিত্রের সৃষ্টি করা। In crimson clusters all the boughs, in crimson clusters all the buffs among, a grey baboon sits statue-like alone, when earth lay tranced in a dreamless swoon. Paradox, a statement that seems contradictory but reveals a deeper truth. এমন একটি বক্তব্য যা প্রথমে বিরোধী মনে হয় কিন্তু গভীর অর্থ বা সত্য প্রকাশ করে। Unknown yet well known to the eye of faith. Invocation, আহ্বান, a direct address to someone or something, often for help or inspiration, সাহায্য বা অনুপ্রেরণার জন্য কোনো ব্যক্তি বা বস্তুকে সরাসরি সম্বোধন করা। O sweet companions, loved with love intense, thy form, O tree, as in my happy prime, I saw thee in my own loved native clime. Poem at a glance, basic information. Title, শিরোনাম, The Casuarina Tree. Source, উৎস, published in Toru Dutt's collection of poems, quote, Ancient Ballads and Legends of Hindustan, unquote. তরু দত্তের Ancient Ballads and Legends of Hindustan নামক কাব্যগ্রন্থে প্রকাশিত। Time of publication, প্রকাশকাল 1882 সালে। Poet, কবি, তরু ডাট, তরু দত্ত। Speaker, বক্তা, a first-person voice reflecting personal memories and deep emotions associated with the tree. একজন প্রথম পুরুষে গাছের সঙ্গে জড়িত ব্যক্তিগত স্মৃতি ও গভীর আবেগ প্রকাশ করেছেন। টাইপ অফ পোয়েম, কবিতাটির ধরন, লিরিক পোয়েম, গীতি কবিতা। পৃষ্ঠা 113। থিমস, বিষয়বস্তু, নস্টালজিয়া, loss and the profound bond between nature and humans, স্মৃতি, ক্ষতি এবং প্রকৃতি ও মানুষের মধ্যকার গভীর বন্ধন। পৃষ্ঠা 113। Information from the poem. Lyric poem. Our Casuarina Tree is a lyric poem in the first person. Our Casuarina Tree কবিতাটি প্রথম পুরুষে রচিত একটি গীতি কবিতা। The speaker is the poet herself, expressing personal emotions tied to the tree. বক্তা হলেন কবি নিজেই, গাছের সঙ্গে যুক্ত স্মৃতি নিয়ে ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করেছেন। Themes. The poem explores memory, love, loss and nature's immortality, symbolized by the Casuarina tree. কবিতাটি স্মৃতি, ভালোবাসা, ক্ষতি এবং প্রকৃতির অমরত্বের বিষয়বস্তু নিয়ে আবর্তিত, যা ক্যাসুয়ারিনা গাছের মাধ্যমে প্রতীকিত। Vivid imagery. Toru Dutt uses vivid imagery to describe the tree, creeper, baboon and surroundings. তরু দত্ত প্রাণবন্ত চিত্রকল্প ব্যবহার করে গাছ, লতা, বেবুন এবং পরিবেশের। আবার পড়ছি। তরু দত্ত প্রাণবন্ত চিত্রকল্প ব্যবহার করে গাছ, লতা, বেবুন এবং পরিবেশের বর্ণনা করেছেন।
The tree's resilience. The lines quote, "But gallantly the giant wears the scarf," unquote, suggest the tree's resilience. Quote, "But gallantly the giant wears the scarf," unquote, এই বাক্যগুলি গাছটির সহনশীলতা প্রকাশ করে। A lively hub. The tree becomes a lively hub for birds and bees during the day. গাছটি দিনের বেলা পাখিদের ও মৌমাছিদের প্রাণচঞ্চল আস্তানায় পরিণত হয়। Sweet song. At night, the tree fills the garden with a continuous sweet song. রাতে গাছটি বাগানকে একটি অবিরাম মধুর সুরে ভরিয়ে দেয়। Peace and joy. The tree provides peace and joy as men rest, surrounded by its beauty and songs. তার সৌন্দর্য ও গানের মাঝে বিশ্রামরত মানুষদের শান্তি এবং আনন্দ প্রদান করে। The baboon sitting statue-like. The image of the baboon sitting motionless like a statue contrasts with the lively surroundings. প্রতিমার মতো নিথর হয়ে বসে থাকা বেবুনটির প্রতিরূপ তার চারপাশের প্রাণবন্ত দৃশ্যের সাথে বৈপরীত্য সৃষ্টি করে। His playful offspring. The contrast between the playful puny offspring of the baboon and its stillness adds life to the scene. খেলাধুলো করতে থাকা পুঁচকে ছানাগুলি স্থিরভাবে বসে থাকা বেবুনটির সঙ্গে বৈপরীত্য সৃষ্টি করে এবং দৃশ্যটিকে প্রাণবন্ত করে। The coquillas within bracket cuckoos signify the arrival of morning with their calls. কোকিলেরা তাদের ডাকে সকালের আগমন সূচিত করে। The water lilies compared to snow create a serene and beautiful image in the shadow of the tree. শাপলা ফুলগুলি যাদের তুষারের সঙ্গে তুলনা করা হয়েছে গাছের ছায়ায় এক শান্ত এবং সুন্দর দৃশ্যের সৃষ্টি করে। The speaker's reflection. The speaker reflects on the tree's magnificence and its connection to lost loved ones. বক্তা গাছের সৌন্দর্য ও মহিমা এবং তাঁর মৃত প্রিয়জনদের সঙ্গে গভীর সম্পর্কের কথা মনে করেন। Emotional connection to the tree. The lines quote, "But not because of its magnificence, dear is the casuarina to my soul," convey the speaker's emotional bond with the tree. Quote, "But not because of its magnificence, dear is the casuarina to my soul." এই পংক্তিগুলি গাছটির সাথে বক্তার আবেগপূর্ণ বন্ধনকে প্রকাশ করে। Memories of childhood. The line, quote, "Beneath it we have played, though years may roll," unquote, evokes fond memories of the poet's childhood. Beneath it we have played, though years may roll. পংক্তিটি কবির শৈশবের মধুর স্মৃতিগুলিকে উজ্জীবিত করে। The tree's lament. The tree's murmur is likened to a mournful mystical song that may reach somewhere beyond the physical world. গাছের গুঞ্জনকে শোকপূর্ণ ও রহস্যময় গানের সঙ্গে তুলনা করা হয়েছে যা এই জাগতিক জগতের সীমা অতিক্রম করে অন্য কোথাও পৌঁছাতে পারে। Mystical presence of the tree. The tree's deeper significance is shrouded in mystery, yet revealed to those who see with faith. গাছটির গভীর তাৎপর্য রহস্যে আচ্ছন্ন, তবু যারা বিশ্বাসের দৃষ্টিতে দেখে তাদের কাছে তা উন্মোচিত হয়। Echoes across time and space. The tree's presence transcends time and place. গাছটির উপস্থিতি সময় ও স্থানকে ছাপিয়ে যায়। Everlasting symbol in memory. The tree is a timeless symbol of the speaker's youth, etched
forever in memory. গাছটি বক্তার শৈশবের এক চিরন্তন প্রতীক, যা তাঁর স্মৃতিতে চিরকাল খোদিত থাকবে। Immortalizing the tree among the eternal. The speaker hopes the tree will be immortalized among legendary and deathless trees, such as those in Borrowdale. বক্তা আশা করেন যে গাছটি বড়োডেলের চিরস্থায়ী গাছগুলির মতো বিখ্যাত এবং অমর গাছগুলোর মধ্যে স্থান পাবে। প্রিজার্ভিং দ্য ট্রি থ্রু লাভ, দ্য স্পিকার ডিজায়ার্স দ্যাট লাভ প্রিজার্ভ দ্য ট্রিজ মেমোরি ফর এভার। বক্তার ইচ্ছা ভালোবাসা যেন গাছটির স্মৃতিকে চিরকাল ধরে রাখে। দ্য ট্রিজ সিম্বলিজম, দ্য ট্রিজ সিম্বলিজম লিঙ্কস memory and immortality, representing life's continuity beyond death. গাছের প্রতীকী তাৎপর্য স্মৃতি এবং অমরত্বের সঙ্গে যুক্ত, যা মৃত্যুর পরেও জীবনের ধারাবাহিকতাকে প্রতিফলিত করে।